হাই ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলে এসেছি কিন্তু আজকে একটা দারুণ মজার রেসিপি নিয়ে। তো রোজ রোজ কিন্তু একই খাবার কারোরই ভালো লাগে না। তো আজকে যার জন্য বানিয়ে ফেললাম ঝাল সুজির রেসিপি। তো তোমরা কে কী বলো আমাকে কমেন্টে কিন্তু জানিও। আমরা এটাকে ঝাল সুজিই বলি। তো তার জন্য দেখো আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমি সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে কিন্তু সুজিটা খুব ঝরঝরে হবে। তো আর এদিকে দেখো বাদাম, কাজু বাদাম আর কিশমিশটাকে কিন্তু আমি খুব ভালো করে তেল আর ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো তারপর একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। তো কেটে রাখা সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু দিয়ে দেবো আমি লবণ। আর তোমরা সবাই জানো যে লবণ দিলে পরে কিন্তু সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো তারপরে পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমার ঘরে আজকে এই সবজিগুলোই ছিল, তার জন্য আমি এগুলোই দিয়েছি। তোমাদের ঘরে যদি আরও সবজি থাকে তোমরা কিন্তু সেটা অ্যাড করতে পারবে। তারপর দেখো দিয়ে দিলাম আমি একটুখানি হলুদ। তো তারপর কিন্তু হলুদ দিয়ে সুজিটাকে দিয়ে দিলাম ভেজে রাখা। তো এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর এই কাপেরই কিন্তু আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, আর এই কাপের কিন্তু আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি। তো এই জলের পরিমাণটা কিন্তু তোমাদেরকে একদম সঠিকভাবে দিতে হবে, তাহলে কিন্তু সুজিটা একদম ঝরঝরে হবে। তো যাই হোক তারপরে কিন্তু আমি জল দিয়ে ভালো করে সুজিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুজিটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটুও কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তারপরে কিন্তু আমার সুজিটা একদম প্রায় শেষের পথে। তো আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন, আর একটু কাঁচা লঙ্কা কুচি, আর একটু ভেজে রাখা সব বাদামগুলো। তো কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু লাস্টে দিলে একটা ফ্লেভার হয়, আর কোনো বাচ্চাকে খাওয়ালেও কিন্তু তোমাদের ভালো হবে, ঝাল লাগবে না। তো দেখো আজকে সুজি কিন্তু আমার একদম কমপ্লিট। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো